আসসালামু আলাইকুম। ঝর্ণাস কুকিং হাউজের আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের আবারও স্বাগত। আজকের রেসিপি হোটেল স্টাইলে পরোটা। অনেকেরই অভিযোগ পরোটার ডো ভালো হয় না, পরোটা ভাজার পর শক্ত হয়ে যায়, খেতে টেস্ট লাগে না, পরোটা সংরক্ষণ করব কিভাবে, নানান প্রশ্ন। আজকে আপনারা দেখতেই পাচ্ছেন আমার পরোটাটা কত সফট হয়েছে, উপরে ক্রাঞ্চি, ভিতরে সফট এবং ভাজার ৩-৪ ঘন্টা পরও খুব সফট থাকে। সকল সমস্যার অবসান করার জন্য আজকে আপনাদের জন্য পরোটার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে পরোটার পারফেক্ট ডো সংরক্ষণ পদ্ধতির নানান টিপস আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে এবং আমার এই পদ্ধতি অবলম্বন করলে ইনশাল্লাহ আপনাদেরও ভালো হবে। প্রথমে একটি মিক্সিং বলে মেজারমেন্ট কাপের 4 কাপ ময়দা নিয়েছি। আপনারা চাইলে আটাও ইউজ করতে পারেন, আবার আটা ময়দা মিশিয়েও করতে পারেন। এবার এতে অ্যাড করব লবণ পরিমাণ মতো, চিনি 2 টেবিল চামচ, মিল্ক পাউডার 2 টেবিল চামচ দিয়ে সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পারফেক্ট ডো তৈরির এটাও একটি টিপস। এবার এতে অ্যাড করব 4 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে আমি 5-6 মিনিটের জন্য একটু ময়দাটা মেখে নেব। মাখাটা যত ভালো হবে ডোটা ততই ভালো হবে। দেখেন মাখতে মাখতে ময়দাটার কালারটাও চেঞ্জ হয়েছে এবং কতটা ঝুরঝুর হয়েছে। এবার এতে অ্যাড করব আমি কুসুমের চেয়ে একটু বেশি গরম পানি দিয়ে একটা পারফেক্ট সফট ডো তৈরি করে নেব। তবে পানিটা আমি একটু একটু করে দিব আর মাখব। দেখেন খামিরটা কেমন নরম হচ্ছে এবং আমার হাতে লেগে যাচ্ছে। আপনারা পারফেক্ট ডো চাইলে একটু নরম করে খামির করতে হবে। দেখেন কতটা সফট হয়ে গিয়েছে মাখতে মাখতে এবং আমার বোলটা ক্লিন হয়ে গিয়েছে। এবার এর উপরে কিছুটা ঘি দিয়ে আমি মেখে দিচ্ছি, তাহলে ডোটা আরও সফট হবে। এবার আমি ঢেকে 2 ঘন্টার জন্য রেস্টে রাখব। 2 ঘন্টা পরে ফিরে আসলাম। এবার র্যাপিংটা খুলে আমি 3-4 মিনিটের জন্য আবারও আটাটা একটু ময়ান করে নিব। আটাটা যত বেশি ময়ান করবেন পরোটাটা ততই সফট হবে। আমি 2 ঘন্টার জন্য রেস্টে রেখেছি। আপনাদের হাতে সময় থাকলে সারা রাত রেস্টে রাখতে পারেন, সেক্ষেত্রে পরোটাটা আরও সফট হবে। এবার আমি রুটি বানানোর জন্য গোলা তৈরি করে নিচ্ছি। আপনারা যে যেরকম মোটা পাতলা পরোটা খেতে পছন্দ করেন সেই অনুপাতেই গোলাগুলি তৈরি করে নেবেন। আমার 4 কাপ ময়দায় আমার 17টা গোলা হয়েছে। এবার একটি ভেজা কাপড় দিয়ে ঢেকে আমি রুটিগুলি প্রথমে বানিয়ে নিব। এবার আমি রুটিগুলি বানিয়ে নিব। একটি করে বানাবো আর ভেজা কাপড় দিয়ে গোলাগুলির উপরে ঢেকে রাখবো, নাহলে উপরে হার্ড হয়ে যাবে। এবার তেল আর ঘি দিয়ে আমি একটি মিশ্রণ তৈরি করে নিয়েছি। আপনারা শুধু ঘিও ইউজ করতে পারেন। এবার রুটিটার উপরে কিছুটা এই মিশ্রণটা দিয়ে আমি ভালোভাবে মেখে দিচ্ছি। এবার উপরে কিছুটা শুকনা ময়দা ছিটিয়ে দিব। এবার এটাকে আমি রোল করে নিব। এই স্টেপটা আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। এইভাবে আমি বাকিগুলি বানিয়ে নিব।
আমার সবগুলি বানানো হয়ে গিয়েছে। আমি ভেজা কাপড় দিয়ে ঢেকে আমি প্রথমে একটি পরোটা বানিয়ে নিচ্ছি। এইভাবে বাকি পরোটাগুলি বানিয়ে নিব। চুলায় একটি প্যান বসিয়ে আমি গরম করে নিয়েছি। এবার যে পরোটাগুলি আমি ফ্রোজেন করব সেই পরোটাগুলি দুই পিঠে একটু সেদ্ধ করে নিচ্ছি। এটা ভাজা যাবে না, জাস্ট কাঁচা ভাবটা না থাকে। তবে বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে ফ্রোজেন করার পরে পরোটাগুলি ভাজার সময় হার্ড হয়ে যাবে। যখনই ফ্রোজেন করার পরে পরোটা ভাজবেন, চুলার হিট হাইতে রেখে প্যানটা গরম করে নিয়ে মিডিয়ামে পরোটাগুলি ভেজে নেবেন। দুইটি পরোটা ঘি দিয়ে আমি ভেজে নিচ্ছি। একটি চামচ দিয়ে দুই পিঠে চেপে চেপে একটু লাল করে ভেজে নিব, যাতে সমানভাবে দুই দিকে ভাজা হয়। আমি এবার পরোটাগুলি র্যাপিড পেপার দিয়ে পেঁচিয়ে একটি বক্সে ভরে ফ্রোজেন করব। আপনারা পলি ব্যাগ, ফয়েল পেপার যেভাবে ইচ্ছা ফ্রোজেন করতে পারেন। এবার 3 থেকে 4 মাসের জন্য ইজিলি এটা সংরক্ষণ করে খেতে পারবে। এতক্ষণ আমার এই ভিডিও দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আমার এই ভিডিও ভালো লাগলে প্লিজ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। যারা নতুন তাদের এই ভিডিও উপকারে আসবে। আপনারা নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।